প্রবল বর্ষণে জনজীবন ব্যাহত হয় বেঙ্গালুরুতে। যানবাহন চলাচল বিপদের মুখে পড়ে, বিভিন্ন জায়গায় প্রচুর জল জমে যায়, আর যার ফলে যানজট সৃষ্টি হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরুতে কী অবস্থা। সেখানে রাস্তায় অনেকটাই জল জমে যায়, যান চলাচল ভীষণভাবে ব্যাহত হয়, মানুষ নাজেহাল হয়ে পড়েন। তারা যানবাহন নিয়ে বেরিয়ে কিভাবে পৌঁছবেন গন্তব্যে তা বুঝে উঠতে পারছিলেন না, কারণ তারা ঠিকঠাক গাড়ি বা ছোট গাড়ি বা স্কুটার মোটরসাইকেল ঠিকঠাক চালাতে পারছিলেন না। এর মধ্যেই এলো এক ভয়ঙ্কর খবর। এক ব্যক্তি দাঁড়িয়েছিলেন রাস্তার ওপর, প্রায় হাঁটু জল বা তার একটু ওপর। হঠাৎই দেখা গেল তিনি পড়ে গেলেন। আশপাশ থেকে কয়েকজন সিকিউরিটি গার্ড এসে তাকে উদ্ধার করে নিয়ে যান। সেই উদ্ধারের দৃশ্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাকে কিভাবে কয়েকজন মিলে তুলে নিয়ে যাচ্ছে নিরাপদ স্থানে। হঠাৎই এক ভদ্রলোককে ওইভাবে পড়ে যেতে দেখে পথ চলতি মানুষ হতচকিত হয়ে পড়েন এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। তবে সিকিউরিটি গার্ড যারা আশেপাশে ছিলেন তারা কিন্তু বলেননি যে কি করতে হবে এই মুহূর্তে। তাদের সাহায্যে ওই আহত ব্যক্তিকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়। জানা যাচ্ছে যে ওই ভদ্রলোক ঠিক আছেন, তার আঘাত তত গুরুতর নয় এবং ঠিক হয়ে যাবেন বলেই আশা করা হচ্ছে। তবে ওই সময় যদি সিকিউরিটি গার্ডদের না পাওয়া যেত তাহলে খুব মুশকিল হতো নিশ্চয়ই।